তো আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থিত আমি করলাম, সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা যে একদম নদীর তীরে আমরা দাঁড়িয়ে আছি। তার চলমান যে একটা গতি নদী তার দেখিয়ে দিচ্ছে, সেই গতিতেই দেখেন কত সুন্দরভাবে জল বয়ে যাচ্ছে। আর আমরা বিশুদ্ধ বাতাস নিতে নিতে সেই ভিডিওটাকে ধারণ করলাম শুধু আপনাদের জন্যই, যে কত সুন্দর মনোরম পরিবেশে আমরা দাঁড়িয়ে আছি। তো অবশ্যই ছুটি পেলে আপনারা একটু সময় কাটিয়ে আসতে পারেন, জাস্ট কয়েক মিনিটের জন্য। তাহলে দেখবেন যে পৃথিবীর সব থেকে বিশুদ্ধ বাতাস হয়তো এখানেই বইছে, সেটা অনেকটাই অনুভূতি করতে পারবেন আপনি। চলুন, এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাও অল করুন। তাহলে দেখবেন যে এরকম ভিডিও আপনার সামনে অহরহ হাজির হতে আছে। ধন্যবাদ এরকম ভিডিও দেখার জন্য।